হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য 4 পাকা ডিজাইনেবলের মধ্যে ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমের ঠিকানা নিতে চান তারা আমাদের শোরুমের ঠিকানা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারতে থাকে, সেই সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলোতে যোগাযোগ করতে পারেন। তো আজকে আপনাদের জন্য 3টা কালার রাজকীয় সিলিং ফ্যান নিয়েছিলাম 4 পাকা। 4 পাকার মধ্যে দেখেন ওরিয়ান্টা কোম্পানি, দেখেন ভিউয়ার্স এই যে ওরিয়ান ইলেকট্রিক স্মার্ট, এই যে স্মার্ট ফ্যান আর ক্রাডো অর্নামেন্টাল। আর এটার একটা জিনিস হচ্ছে 56 ইঞ্চি, ফুল 56 ইঞ্চি পাবেন। 3টা কালার দেখেন, 3টা কালার কতটা সুন্দর। দেখেন 4টা পাকা যখন লাগাবেন দেখবেন কতটা সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে 4টা কালার, এই যে অফ হোয়াইটের মধ্যে এটা গোল্ডেন কালার, আর এটা ফুল গোল্ডেন। এটা কালারটা হচ্ছে ফুল গোল্ডেন। আমি একটা ফ্যান আপনাদের জন্য ফিটিং করে দেখা দিলাম যে পাখাটা দেখতে কতটা রাজকীয় লাগে। 2022-এর মধ্যে যে রাজকীয় সিলিং ফ্যান সেটা হচ্ছে ওরিয়েন্টের 4 পাকা। আর একটা জিনিস, এটা 100% কপার মোটর পাবেন। এটা হচ্ছে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন 4টা পাকা, দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন, এই যে দেখেন 4 পাকার মধ্যে ডিজাইনেবলের মধ্যে সবচেয়ে মানে ওরিয়ান ইলেকট্রিকের মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান 4 পাকা। তো এটা 4 পাকা দেখেন, এটার সাথে কি কি পাবেন আপনি, আর অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আরেকটা জিনিস, কত ওয়াট, কত আরপিএম, কত কি, তারপর সব আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। তো অরিজিনাল কীভাবে চিনবেন দেখেন ভিউয়ার্স, এই যে ওরিয়েন্টটা অবশ্যই খোদাই করে লেখা থাকবে। দেখেন ওরিয়েন্টের, যে দেখেন ওরিয়েন্টের এই যে লোগোর সহতে পারে ওরিয়ান ইলেকট্রিক, এই যে ওরিয়ান ইলেকট্রিক বক্সে যেমন থাকবে বডিতে কিন্তু সেমভাবে খোদাই করে থাকবে ওরিয়ান ইলেকট্রনিক্স। তারপরে এটা ওয়াট খাবে, কত ওয়াট আমি দেখেন আপনাকে। এই যে ওরিয়ান সিলিং ফ্যান, এই যে 300 আরপিএম, এই যে আরপিএম হচ্ছে 300 আরপিএম, আর ওয়াট হচ্ছে মাত্র 78 ওয়াট। মানে এনার্জি সেভিং যে সিলিং ফ্যান যেটাকে বলে 4 পাকার মধ্যে। 4 পাকার মধ্যে কিন্তু অন্যান্য ফ্যান দেখবেন আপনার 78 ওয়াট কিন্তু কোনো সময় আসেনি। তো ওরিয়েন্ট কিন্তু একটা সময় কি এখন নিয়ে আসলো 4 পাকার মধ্যে সব বিদ্যুৎ সাশ্রয়। অনেকে বলতেছে ভাই 4 পাকা ফ্যান লাগালে নাকি কত বিদ্যুৎ, কত বিল ভাই, কত কিছু যে আসে ভাই, মানে নানান প্রবলেম। তো ওরিয়ান ইলেকট্রনিক্স একটা কথাই নিয়ে আসলো যে বাতাস পাবেন ভালো, বিল আসবে কম, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো অরিজিনাল কীভাবে চিনবে সেটা দেখা দিলাম, আর ওয়াটটা দেখা দিলাম। তারপর এদিকে আরেকটা জিনিস আপনি করতে পারবেন যে ওরিয়েন্টের প্রোডাক্টটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, আপনি একটা জিনিস কিন্তু বারকোড দিয়ে চেক করে নিতে পারবেন। আর এটা প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনার 56 ইঞ্চি, প্রত্যেকটা কিন্তু 56 ইঞ্চি। 3টা কালার, 3টা কালারে কিন্তু আপনার 56 ইঞ্চি দেখেন ভিউয়ার্স। এই ফ্যানটা প্রত্যেকটা কিন্তু এই যে খোদাই করা। তারপরে ওয়াট হচ্ছে, আর ওয়াট হচ্ছে 78, আরপিএম হচ্ছে 300 ওয়াট। সিলিং ফ্যান মেড ইন ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া কিন্তু দেখেন ভিউয়ার্স, এই যে মেড ইন ইন্ডিয়া। প্রত্যেকটা ফ্যানের সাথে আপনার খোদাই করে লেখা তো থাকবে ওরিয়েন্ট মেড ইন ইন্ডিয়া, সেটা অবশ্যই দেখে দেবেন। আর ওরিয়েন্টে দেখেন এটা মানে সবচেয়ে 4 পাকার মধ্যে সিকে বিড়লা কোম্পানি গ্রুপের যেটা ওরিয়ান কোম্পানি। তো এটার সাথে কি কি পাবেন, আপনার স্টিকটা পাবেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কালার স্টিক পাবেন। ইসে ককগুলো 2টা করে কক পাবেন, একটা উপরে একটা নিচে পাবেন। তারপরে যে কবজা, এটা কবজাটা পাবেন। আর এই যে প্রত্যেকটার সাথে একটা 2টা করে কক পাবেন। তো কক যেভাবে আমি যেভাবে দেখেন ফিটিং করে রাখাইছি সেগুলো আপনারা দেখতে পাবেন। তো এর মধ্যে একটা জিনিস হচ্ছে দেখেন ফুল পাকাটা কিন্তু অ্যালুমিনিয়াম পাকা। আপনার যেই পাকাতে জং ধরবে না মরছে পারেন, দেখেন পাখাটা দেখেন কতটা মোটা। দেখেন অ্যালুমিনিয়ামের কারণে কিন্তু আপনার পাখাটা মোটা, অ্যান্ড সবচেয়ে ঠান্ডা বাতাস যে দিবে, আমি এই জিনিসটা আপনাদেরকে আজকে ফিটিং করে দেখাই দিলাম যে শব্দবিহীন, যেটা কোনো শব্দ হবে না একটা সিলিং ফ্যানের। আমি 4 পাকার মধ্যে একটা ফ্যান নিয়ে আসলাম যে শব্দ হবে না। তো আমি ফ্যানটা এখন চালিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি এর মধ্যে কিন্তু ফ্যানটা চালিয়ে আপনাদেরকে জন্য দেখাই দিলাম যে স্পিডটা কেমন, স্পিড এমন কতটাই স্মুথ ঠান্ডা বাতাস। আরেকটা জিনিস দেখবেন যে আমি এই ফ্যানটা এদিকে লাগানোর পরে কিন্তু আমার রুমের মধ্যে কোনো ফ্যান বন্ধ অটোমেটিক, যে এতটাই ঠান্ডা আসবে ফ্যানটার মধ্যে। দেখবেন বাতাসটা স্মুথ ঠান্ডা। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ফ্যানের মানে যখন ঘুরবে দেখেন কালারটা কতটা সুন্দর। আর একটা জিনিস দেখবেন যে সাউন্ডলেস ফ্যান, কোনো শব্দ হচ্ছে না কিন্তু ফ্যানটা দেখবেন ভিউয়ার্স। এই যে দেখেন কোনো শব্দ নাই, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কোনো শব্দ নেই, শব্দবিহীন ফ্যান যেটাকে বলে ওরিয়েন্টের অর্নামেন্টাল। এই যে দেখেন, আর কালারটা পাবেন আপনি একটু দেখেন, কালারগুলো দেখবেন একটু, আপনার যে কালারটা পছন্দ আমাদের প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। আর সাইড দিয়ে যে গোল্ডেনের কাজটা আমি একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ঘুরলে কতটা রাজকীয় সিলিং ফ্যান লাগেন। দেখেন ভিউয়ার্স, এই একটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ঘুরলে কতটা রাজকীয়। দেখেন ভিউয়ার্স,
শব্দবিহীন ফ্যান, যেটাকে বলে শব্দবিহীনের মধ্যে ওরিয়েন্টেড নিতে পারেন 4 পাকার মধ্যে। দেখেন ভিউয়ার্স, আজ একটা জিনিস দেখেন, আমি পাখার ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা রাজকীয় লাগে ফ্যানটা। যখন আপনারা দেখবেন যে না সুনীল ভাইয়ের কথা কাজে মিল আছে, এই যে দেখেন 4 পাকার মধ্যে দেখেন কতটা রাজকীয় সিলিং ফ্যান লাগে। দেখেন ভিউয়ার্স, আর ফুটটা ককটা আমি সেট করে দেখালাম যে একটা নিচে থাকবে, একটা উপরে থাকবে, প্রত্যেকটা খোদাই করে অবশ্যই লেখা দিবেন অ্যান্ড বারকোড দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, ফুল গোল্ডেন, এটা গোল্ডেনের কাজ করা পাবেন। তারপরে হচ্ছে এটা পাবেন হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে, এটা সিলভার কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর কালার দেখেন। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে সেখানে হতে চান তারা আমাদের শোরুমে সেখানে হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে এবার বলা যায় এটা ওয়ারেন্টির ব্যাপারটা, আমি ওয়ারেন্টির ব্যাপারটা যেটা বলে দেবো, কোম্পানির থেকে 2 বছরের ওয়ারেন্টি পাবেন। অবশ্যই ওয়ারেন্টি কার্ডটার মধ্যে বুঝে নেবেন অ্যান্ড বারকোডটা অবশ্যই চেক করে নেবেন। তারপর যে 1400 mm মানে 56 ইঞ্চি, সেটা অরিজিনালটা আছে কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন। এই যে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই আমার থেকে নেন না, যার থেকে নেন, অবশ্যই আপনার ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন ওরিয়ন ইলেকট্রনিক থেকে, সিকে বিল্লা গ্রুপ। দেখেন ভিউয়ার্স, এই যে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন কতটা রাজকীয় সিলিং ফ্যান 4 পাকার মধ্যে। দেখেন তো এর মধ্যে কিন্তু আমি ওয়ারেন্টির ব্যাপারটা আপনাকে বলেই দিলাম যে 2 বছরের ওয়ারেন্টি। আর কালারগুলো যে যারা আপনারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ 2টা নাম্বার দেওয়া আছে, সেই সাথে আমাদের যোগাযোগ করতে পারেন। তো ওয়ারেন্টি 2 বছর পাবেন, যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে। তারপরে হচ্ছে আরেকটা, এখন প্রাইসটা বলা যায় যে আরেকটা কথা, সবচেয়ে বড় কথা, যে ওরিয়ন ইলেকট্রনিক্স সবসময় কিন্তু সবচেয়ে কম দামের মধ্যে ভালো জিনিস নিয়ে আসে। কারণ আপনারা অনেকেই বলতেছেন যে সুনীল ভাই আপনার মতন কেউ বোঝায় না, আপনি যেভাবে অন্যান্য প্রোডাক্ট যেভাবে বোঝান, যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি খুলে খুলে দেখান, বা কত RPM সেটা কিন্তু চোখে ধরে নাকে আমাদের সব কিছু দেখায় দেন। অন্যান্য ভিডিওতে এগুলো আমরা কোনো সময় পাই না, এর জন্য আপনাদেরকে ভালো লাগে যে সুনীল ভাইয়ের অন্তত এই কথা বলেন যে সুনীল ভাই আপনার মতো আরও ভিডিও দেন, আমরা আরও দেখতে পারবো। যাক, তো প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, বর্তমানে যে প্রাইসটা, কেন এখন বর্তমানে এখন যে প্রাইসটা দিচ্ছি কিছুটা 1 মাস বা 1.5 মাস পরে কিছুটা বাড়তে পারে, সেই জন্য বর্তমানে যে প্রাইসটা আমি বলে দিচ্ছি ওরিয়ন ইলেকট্রনিক্সে সবচেয়ে কম দামের মধ্যে 6500 টাকা। 4 পাকার মধ্যে 6500 টাকাতে পেয়ে যাবেন 4 পাকার মধ্যে ডিজাইনেবল যে রাজকীয় সিলিং ফ্যান, সেটা 4 পাকার মধ্যে। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে নিতে চান তা আমাদের সময় শিখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের আমরা স্ক্রিনশট দিয়ে আপনার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তারপর আরেকটা জিনিস হচ্ছে, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, আমরা ঢাকার মধ্যে দিচ্ছি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা হোম ডেলিভারি। যে কোনো কুরিয়ার সার্ভিস 64 রেজাল্ট, টেকনাফ থেকে তেঁতুলিয়া, প্রোডাক্ট আপনার বাসায় যাবে ইনশাল্লাহ। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে আমাদেরকে বিকাশে কিছু পেমেন্ট করতে হবে। তারপর অনেকে কিন্তু এখন বর্তমানে একটা জিনিস হচ্ছে, বিকাশে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে, যে আমার ভিডিও কপি করে দেখি অনেকেই ভিডিওগুলো আবার আপলোড করছে। তো জাস্ট নাম্বারটা চেঞ্জ। তো সুনীল ভাই আছে কিনা, আমি যে ভিডিওগুলো আমি নিজেই সুনীল মানে করতেছি, ভিডিওগুলো আপলোড করতেছি, সেক্ষেত্রে যে সুনীল ভাই আছে কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে ইমো বা হোয়াটসঅ্যাপে যাচাই বাছাই করে আপনারা বিকাশে লেনদেন করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।